মৃত্যু এক চিরন্তর সত্যের নাম। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। যার জন্ম আছে তার মৃত্যু হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা মৃত্যু নিশ্চিত জেনেও নিজের জন্য কবর নিজেই খুঁড়ে রাখে। এখন আমি জানি না তারা অতিরিক্ত চালাক নাকি অতিরিক্ত বোকা, বা এদের দুইটার কোনোটাই না। আমি তো এটা এখনো বুঝে উঠতে পারিনি। আপনারা কেউ বুঝে থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সন্ধ্যার পরে অলমোস্ট রাত হয়ে গিয়েছে, এখানে 9টা 9:30-র উপরে বাজে। আপনাদের ভাইয়া গিয়েছিল বাজার করার জন্য, তো বাজার করে সে আসার সময় আমার জন্য নিয়ে এসেছে ফুচকা। আমি তার কাছে কয়েকদিন ধরে আবদার করছিলাম যে আমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, ঝাল কিছু খাবো, ঝাল কিছু খাবো। তো সে আমাকে বলছে যে ঝাল কি খাবো আমাকে বলো, আমি তোমাকে সেটা এনে দিব। এখন কি যে খাবো সেটা আর আমি বুঝে উঠতে পারছি না। তো সে বাজারে গিয়েও আমার কাছে বেশ কয়েকবার ফোন দিয়েছে আর জিজ্ঞেস করেছে যে বলো তুমি কি খাবা, আমি সেটাই নিয়ে আসবো তোমার জন্য। তো আমি তাকে শুধু একটা কথাই বলছি যে আমার ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। এর মাঝখানে কিন্তু আমাদের বেশ কয়েকবার ফুচকা খাওয়ার প্ল্যান হয়েছে, বাট আমার এত শীতের কারণে বাইরে যেতে একদমই ইচ্ছা হয়নি। তবে এই ফুচকা না, আমার হচ্ছে মিরপুর 10-এর যে ছোট ফুচকাটা আছে ওটা বেশ পছন্দ। তবে এত শীত যে আমাদের এখান থেকে ওখানে যেতে, শীতে দেখা যাবে যে আমি ওখানেই মানে কি বলবো বরফ হয়ে জমে গিয়েছে, এই জন্য আর যাওয়া হয় না। তো আপনাদের ভাই আমার জন্য আমাদের বাসার এখানে পাশে একটা ফুচকার দোকান আছে, তো সেখান থেকে আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। তো আমি দেখে তো বেশ অবাকই হয়েছি যে ফুচকা নিয়ে এসেছে। তবে ফুচকাটা এখানে দেখতে যতটা সুন্দর, যদি খেতেও এতটা সুন্দর হতো তাহলে বেশ ভালোই হতো। তবে ফুচকাটা এখানে দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছিল, বাট ফুচকার টেস্টটা খুব একটা ভালো ছিল না। তো কিছুটা খাওয়ার পরে আমাকে বাকিটা আবার নষ্ট করতে হয়েছে, কারণ যতক্ষণ এই ফুচকার চিপসগুলো বা ফুচকাগুলো ছিল ততক্ষণ খেয়ে ফেলেছি। বাকি যে আলুর মিশ্রণ বা চটপটি যেটা ছিল আর এই যে টক যেটা ছিল এটা আর খাওয়া হয়নি। আমি জানি না ঢাকায় টক ব্যবহার করে নাকি কি ব্যবহার করে আল্লাহ জানে। আমি প্রথম দেখেছি যে ফুচকার টকের মধ্যে চটপটি বা আলু মিশিয়ে দেয়। আমি এটা এর আগে কখনোই দেখি নাই। টক তো লাগেই না, জাস্ট ডাল, এটা মানে ডালের একটা স্যুপ দিয়ে ফুচকা খাওয়া হচ্ছে, এই আর কি, এর বেশি কিছু না। তো প্রথমে তো আমি বেডরুমে বসেছিলাম, পরে আপনাদের ভাই আমাকে ধরে আবার ডাইনিংয়ে নিয়ে এসেছে। বলছে যে বেডরুমে বসে থেকে খাওয়া যাবে না, ডাইনিংয়ে চলে আসো। তো ডাইনিংয়ে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে আপনাদের ভাইয়া কী কী বাজার এনেছে। তবে দেখলাম এখানে বেশ অনেকই বাজার নিয়ে এসেছে। এখানে রসুন ছিল, রসুন শেষ হয়ে গিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ডালা ভর্তি অনেক সবজি নিয়ে এসেছে। হচ্ছে মিষ্টি কুমড়া আমার বিড়ালদের জন্য, মিষ্টি কুমড়া, দেন হচ্ছে পেঁয়াজের ফুল, বেগুন, সিম, পেঁপে, ফুলকপি, ধনিয়া পাতা। তবে পেঁপেটা বাসায় অলরেডি ছিল, ও বুদ্ধুর মতো বোঝে নাই, ওইভাবেই নিয়ে আসছে। আর বেগুনটাও নিয়ে আসছে সাথে। তো যাই হোক, বুঝে নেই, ওর বুঝে যতটুকু ছিল সেভাবে দেখে শুনে বাজার করে নিয়ে আসছে, যদিও আমি লিস্ট করে দিয়েছিলাম। তারপর দুধ নিয়ে এসেছিল, তো দুধটা নিয়ে এসে সাথে সাথে ওইভাবে ফ্রিজে তুলে রাখা হয়েছে। আর এখানে আমি বাজারগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম যেন আমার এই শীতের মধ্যে একটু কষ্ট কম হয়, কারণ এত শীতে কাজ করতে খুবই কষ্ট লাগে। আর এখানে এই যে এই কাটারটা দিয়ে মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছিলাম, এটা মিষ্টি কুমড়া ভাজি করব এই জন্য। আর এত সুন্দর কাটা হচ্ছিল, আমার দেখে না জাস্ট মনে হচ্ছিল কাঁচা আমি চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলি। আমার এটা দেখে আম খাওয়ার কথা মনে হচ্ছিল, কারণ যখন গরমের সময় আম হয়, আমের যে জাস্ট পাকা একটা কালার যে চলে আসে, তখন যদি এইভাবে এই মেশিনটা দিয়ে কেটে আম মাখিয়ে খাওয়া হয় কি যে মজা লাগবে। আমার না এখনই মুখে পানি চলে আসছে, আমি কথা বলতে পারছি না। তো এখানে সব বাজার সদাই গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ দেখা যায় কি যদি আমি এগুলো এইভাবে এখানে রেখে দিই তো তখন দেখা যাবে এটা মানে এইভাবেই নষ্ট হতে থাকবে, ফ্রিজে আর তোলা হবে না। তো আমি চেষ্টা করছি আস্তে আস্তে করে গুছিয়ে ফ্রিজে তোলার জন্য। এখানে একটা বাটিতে আস্তই ধনিয়া পাতা রেখে দিয়েছি, জাস্ট গোড়াটাকে কেটে। এতে মানে আপনাদের ভাইয়া এটা দিয়ে হচ্ছে ধনিয়া পাতার পকোড়া বা ধনিয়া পাতার চপ যেটা বলেন সেটা খেতে চেয়েছিল, তো ওইটা ওকে বানিয়ে দিব। আর কিছু ধনিয়া পাতা আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখানে বাকি যে সবজিগুলো ছিল ওগুলো কোনো মতে ছিলে ছুলে এক এক করে আমি বাটিতে তুলে একটা টিস্যু দিয়ে ঢেকে নিয়েছি। আর আমি চেষ্টা করি সবসময় এয়ারটাইট বাটি ইউজ করার জন্য। আর এই যে এখানে ধনিয়া পাতাগুলো কুচি করে রেখে দিয়েছি,
এটা জাস্ট রান্নার সময় ইনস্ট্যান্ট ব্যবহার করে ফেলতে পারবো। আর এই যে আপনাদের ভাইয়া আমাকে এখানে মরিচের বোটা ছাড়িয়ে দিয়েছে। আমি জানি না ও কেমন করে বোটা ছাড়িয়েছে, অর্ধেক বোটা মরিচের গায়েই লেগে আছে। তো যাই হোক, ও যেভাবে পেরেছে আমাকে কাজগুলো করে দিয়েছে, আর এই কাজগুলো করে দিয়ে আমাকে অনেক হেল্প করেছে। আর আজকে যে এই বাজারগুলো আমি গুছিয়ে নিতে পেরেছি, এটার সমস্ত ক্রেডিট যাবে হচ্ছে আপনাদের ভাইয়ার উপরে। কারণ এই কাজগুলো গুছাতে গেলে আমার রান্না হতো না, আর রান্না করতে গেলে এই কাজগুলো গোছানো হতো না। তো আজকে রান্নার ডিপার্টমেন্টটা আপনাদের ভাইয়া সামলিয়েছে, আর আমি হচ্ছে এগুলো গোছগাছ করে ফেলেছি। তো এইভাবেই আমাদের দিনকাল যাচ্ছে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল দেন, আসসালামু আলাইকুম সবাইকে।